তুমি কি জানো হেঁচকি আসলে তোমার শরীরের একটা আনকন্ট্রোলেবল মাসেল গ্লিচ? হঠাৎ হিক শব্দ, আর তুমি চাইলে থামাতেও পারো না। কিন্তু এটা হয় কেন? আমাদের ফুসফুসের নিচে থাকে একটা মাসেল, ডায়াফ্রাম। এটাই শ্বাস নিতে সাহায্য করে। কিন্তু কখনো খুব দ্রুত খাওয়া, ঠান্ডা পানীয় অথবা সাডেন এক্সাইটমেন্টের কারণে এই মাসেল হঠাৎ স্প্যাজম করতে শুরু করে। ফলে বাতাস দ্রুত ভিতরে ঢুকে যায়, আর ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে তৈরি হয় হিক। এটাই হলো হেঁচকি। মানে হিকাপ শুধু শব্দ না, এটা তোমার ব্রিদিং মাসেলের মিনি শক রিয়াকশন। এমন আরও শকিং মানব শরীরের রহস্য জানতে লাইক দাও, শেয়ার করো আর ফলো করো।